হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম টু মাই চ্যানেল। বন্ধুরা, আজকে আমি ভিজাল কোম্পানির ভিজাল মিক্সার কফ সিরাপের ব্যাপারে সমস্ত কিছু ডিটেলস জানকারি দেবো। এই কফ সিরাপটি সাধারণত ওয়েট কফের জন্য ভালো কাজ করে থাকে অ্যাজ এ এক্সপেক্টোরেন্ট হিসেবে। বুকের মধ্যে যদি কারো কফ জমে যায়, কোনো বহু ধরনের কাশি সিরাপ, হোমিওপ্যাথিক, অ্যালোপ্যাথিক বিভিন্ন ধরনের মেডিসিন গ্রহণ করার ফলেও কাশি ঠিক হচ্ছে না, বুকের মধ্যে কফ জমে গেছে, তাহলে এই কফ সিরাপটি ব্যবহার করবেন। আপনাদের বুকের মধ্যে যে চেস্ট কনজেশন হয়েছে, বুকের মধ্যে যে কফটা জমে থাকে, সেই কফটাকে এটি বের করে দিতে অ্যাজ এ এক্সপেক্টোরেন্ট হিসেবে কাজ করে থাকে। বন্ধুরা, আমি আজকে এই ভিডিওতে এই ভিজাল মিক্সার কফ সিরাপে কোন কোন কম্পোজিশনে তৈরি, কোন কোন হোমিওপ্যাথিক মেডিসিন দিয়ে এই কফ সিরাপটি তৈরি করা হয়েছে, কোন কোন কাজে সাধারণত ব্যবহার করা হয়ে থাকে, কত পরিমাণে কীভাবে ব্যবহার করবেন, সমস্ত কিছু ডিটেলস বন্ধুরা আমি এই ভিডিওতে কভার করব। সেই জন্য আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আমার চ্যানেলকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে আসে বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। তো বন্ধুরা, আমি ডক্টর এমডি শাহরুখ, তাহলে দেরি না করে চলেন শুরু করা যাক। ভিউয়ার্স, ভিজাল কোম্পানির ভিজাল মিক্সচার কফ সিরাপ। বন্ধুরা ভিউয়ার্স, এই কফ সিরাপটি সাধারণত তিনটি ফর্মে আসে। একটা হচ্ছে 60 ml, একটা হচ্ছে 120 ml এবং আরেকটা হচ্ছে 450 ml। বন্ধুরা, 120 ml সিরাপের দাম প্রায় 110 টাকার মধ্যে পড়ে। বন্ধুরা ভিউয়ার্স, এই কফ সিরাপটি যে সমস্ত কম্পোজিশনে তৈরি, যে সমস্ত হোমিওপ্যাথিক মেডিসিন দিয়ে তৈরি করা হয়েছে, তার এক নম্বরে যে মেডিসিনটি আছে সেটা হচ্ছে ব্রায়োনিয়া। ব্রায়োনিয়া অ্যাজ এ মাদার টিনচার ফর্মে আছে। ব্রায়োনিয়া শুকনো কাশির জন্য খুবই ইফেক্টিভ একটি মেডিসিন। তার সাথে কাশি এত প্রচণ্ড তেজ হয়ে যে বুক ব্যথা ধরে যায়, গলার মধ্যে ইরিটেশন ফিল হয়, গলা খুসটুস করে, বুকে চাপ ধরে থাকে। তার সাথে কারো যদি পায়খানা শক্তের সমস্যা, হার্ট স্টুলের সমস্যা থাকে, সেক্ষেত্রে ব্রায়োনিয়া খুবই ইফেক্টিভ একটি মেডিসিন। বন্ধুরা, নেক্সট যে মেডিসিনটি আছে সেটি হচ্ছে ইপিকক। ইপিকক হোমিওপ্যাথিতে অ্যাজ এ কফকে ঠিক করার জন্য, কাশিকে ঠিক করার জন্য এক নম্বরে ব্যবহার করা হয়ে থাকে। যদি বুকের মধ্যে প্রচণ্ড কফ জমে যায়, বুকের মধ্যে কফ জমে যায়, ফলে প্রচণ্ড তেজ কাশি হয়, চোখ মুখ একদম কাশতে কাশতে লাল বর্ণ হয়ে যায়, কিন্তু কাশার সময় কোনো রকমভাবে কফ বের হয় না। যদিও বের হয় সেটা হচ্ছে সামান্য পরিমাণে। বুকের ঘেড়ে বুকের মধ্যে কফের ঘেড়ে আওয়াজ, বিভিন্ন ধরনের আওয়াজ শুনতে পাওয়া যায়, ব্রিথিং প্রবলেম শুরু হয় কফের জন্য এবং বুকটা চাপ ধরে থাকে। এই ধরনের কাশির জন্য যদি প্রচণ্ড তেজ কাশি হয় এবং কফ যদি না বের হয় এবং মনে হয় যে বুকের মধ্যে প্রচণ্ড কফ জমে আসে, সেক্ষেত্রে কফকে বের করতে ইপিকক হোমিওপ্যাথিতে এক নম্বরে কাজ করে থাকে। বন্ধুরা, নেক্সট যে মেডিসিনটা আছে সেটি হচ্ছে জাস্টেসিয়া। জাস্টেসিয়া মাদার টিনচার ফার্মে আছে। হোমিওপ্যাথিতে জাস্টেসিয়া যে কোনো ধরনের কাশির জন্য খুব ইফেক্টিভ একটি মেডিসিন, চাই শুকনা কাশি হোক বা কফযুক্ত কাশি হোক। যদি কারো সর্দি লাগে এবং সর্দির সাথে যদি কাশির সমস্যা হয়, বুকে ঘেড়ে কাশির সাথে কফ বেরোয়, চাই শুকনা কাশি হোক, যে কোনো ধরনের কাশির জন্য জাস্টেসিয়া খুবই ইফেক্টিভ একটি মেডিসিন। বন্ধুরা, নেক্সট যে মেডিসিনটি আছে সেটা হচ্ছে অ্যাসপিডোস্পার্মা। অ্যাসপিডোস্পার্মা লাংসের টনিক, ফুসফুসের টনিক। যদি কারো সর্দি লাগার কারণে বা গলার মধ্যে বুকের মধ্যে কফ জমে থাকার কারণে ব্রিথলেসনেসের সমস্যা হয়, হাঁপানি শ্বাসকষ্টের সমস্যা হয়, ব্রঙ্কাইটিসের সমস্যা থাকে, কারো দেখবেন যাদের কাশি হয়, কাশি হলেই শ্বাসকষ্ট শুরু হয়ে যায়, সেই ক্ষেত্রে এটি খুবই ইফেক্টিভ একটি মেডিসিন। বন্ধুরা, এটি ফুসফুসে রক্ত অক্সিজেন ক্রিয়াকে বাড়িয়ে দেয়, ফলে যে ব্রিথিং প্রবলেমটা শুরু হয়, শ্বাস প্রশ্বাস একটুতে হাঁপিয়ে যাওয়ার সমস্যা, সেই ব্রিথিং প্রবলেমটাকে এটি ধীরে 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 ঠিক করে দেয়। বন্ধুরা, নেক্সট যে মেডিসিনটি আছে সেটি হচ্ছে স্যাম্বুকাস নাইগ্রা। স্যাম্বুকাস নাইগ্রা কাশির জন্য খুবই ইফেক্টিভ একটি মেডিসিন। বিশেষ করে মাঝরাতে যদি কাশি বৃদ্ধি পায়, বাচ্চাদের যদি কাশি হয়, দম বন্ধ হওয়া কাশি, তার সাথে সর্দি, নাক বন্ধ থাকে, জ্বর সর্দি কাশি, এই সমস্ত সমস্যা থাকে, সেক্ষেত্রে স্যাম্বুকাস নাইগ্রা খুবই ইফেক্টিভ একটি মেডিসিন। বন্ধুরা, নেক্সট যে মেডিসিনটা আছে সেটা হচ্ছে সেনেগা। সেনেগা এটিও মাদার টিনচার ফার্মে আছে। এটি কফযুক্ত কাশির জন্য কফকে বের করতে অ্যাজ এ এক্সপেক্টোরেন্ট হিসেবে কাজ করে থাকে। নেক্সট যে মেডিসিনটি আছে সেটি হচ্ছে আয়োডাম। আয়োডাম শুকনা কাশির জন্য, যদি গলার মধ্যে ইরিটেশন ফিল হয়, শুকনা কাশি, তার সাথে মাঝে মাঝে কফ বের হয়, সেক্ষেত্রে আয়োডাম খুবই ইফেক্টিভ একটি মেডিসিন। বন্ধুরা, এবং সবার শেষে যে মেডিসিনটি আছে সেটি হচ্ছে হাইড্রাস্টিস। এটিও মাদার টিনচার ফর্মে আছে। হাইড্রাস্টিস কী করে? শরীরে যেখানে কফ উৎপন্ন হোক না কেন, সাদা মিউকাস যদি উৎপন্ন হয়, চাहे পায়খানার সাথে যদি সাদা মিউকাস বা আমাশা হয়, চাहे গলার মধ্যে সাদা কফ বেরোয়, চাहे বুকে কাশির সময় যদি সাদা কফ বেরোয়, এই ক্ষেত্রে যদি এক কথায় কফের রঙ যদি সাদা এবং দলা জমাট বাঁধা 18 টাইপের হয়, সেক্ষেত্রে হাইড্রাস্টিস সেখানে খুবই ভালো কাজ করে থাকে। বন্ধুরা, তো বন্ধুরা, এটি ছিল এর কম্পোজিশন। এই সমস্ত মেডিসিন দিয়ে এই ভিজাল কোম্পানির ভিজাল কফ সিরাপটি, ভিজাল মিক্সার কফ সিরাপটি তৈরি করা হয়েছে। তাহলে বুঝতে পারছেন এটা কতটা ইফেক্টিভ একটি কফ সিরাপ। বন্ধুরা, এখন যদি আমি এর ইউজেসের কথা শেয়ার করি, আমি কোন কোন ক্ষেত্রে এটা প্রেসক্রাইব করে থাকি এবং অনেক ভালো রেজাল্ট দিয়ে থাকে। তো বন্ধুরা, যদি কাশি হয় প্রচণ্ড তেজ এবং বুকের মধ্যে যদি প্রচণ্ড কফ জমে যায়, কফ বেরোতে চায় না,
সেক্ষেত্রে এই কফ সিরাপটা আমি দেয় এবং কফকে বের করে দেয়, বুকটা হালকা করে দেয় এবং কাশি অটোমেটিক্যালি ধীরে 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 ঠিক হয়ে যায়। বন্ধুরা আপনারা বহুত ধরনের কফ সিরাপ হয়তো ব্যবহার করে দেখেছেন, এই কফ সিরাপটি ব্যবহার করে দেখবেন প্রায় 2 থেকে 3 দিনের মধ্যে আপনার কাশি পুরোপুরিভাবে ঠিক হয়ে যাবে। এটি অল টাইপস অফ কফ, যে কোনো ধরনের কাশির জন্য ভালো রেজাল্ট দিয়ে থাকে, চাই শুকনো কাশি হোক বা কফযুক্ত কাশি হোক। কিন্তু কফযুক্ত কাশির জন্য এটি অনেকটা ভালো রেজাল্ট দিয়ে থাকে। পার্সেন্টেজের হিসেবে শেয়ার করলে যদি ড্রাই কফের ক্ষেত্রে 40-45% রেজাল্ট দিয়ে থাকে এবং ওয়েট কফের জন্য অ্যাজ এ এক্সপেক্টর হিসেবে কফযুক্ত যদি কাশির সাথে কফ বেরোয় সেক্ষেত্রে এটি 70-80% রেজাল্ট দিয়ে থাকে। বন্ধুরা এই কফ সিরাপটি যদি আপনাদের কফযুক্ত কাশির সমস্যা হয় সেক্ষেত্রে আমার চ্যানেল অলরেডি একটা ভিডিও আছে, সেটা হচ্ছে বণিক হাসান কফ কম্বিনেশন। এই ভিডিওটি আপনারা অবশ্যই দেখে নেবেন। এটি আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা তৈরি করা একটি কম্বিনেশন, 3টি ওষুধ দিয়ে সেই কম্বিনেশনটি তৈরি করা হয়েছে, যেটি কফযুক্ত কাশির জন্য 100% হবে ইফেক্টিভ মেডিসিন। বন্ধুরা সেই কম্বিনেশনটি আপনারা ব্যবহার করতে পারেন 2 ফোঁটা করে সরাসরি জীবের মধ্যে দিনে 3 বার, এবং এই কফ সিরাপটি আপনারা ব্যবহার করতে পারেন অ্যাডাল্টসের জন্য 18 থেকে 60 বছর মানুষদের জন্য প্রায় 8 থেকে 10 ml করে ব্যবহার করবেন দিনে 3 বার, এবং বাচ্চাদের জন্য 5 ml করে দিনে 3 বার ব্যবহার করতে পারেন। বন্ধুরা 2 ওষুধের মধ্যে 15 থেকে 20 মিনিটের গ্যাপ দিবেন। আমি বণিক হাসান কফ কম্বিনেশনের ব্যাপারে আমি আই বাটনের লিঙ্ক দিয়ে দেবো এবং ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে সেই ভিডিওটি দেখে নেবেন এবং সেই ভিডিওতে যেভাবে বলা হয়েছে সেভাবে আপনারা ওষুধগুলি ব্যবহার করবেন। এবং আপনাদের যদি ড্রাই কফের সমস্যা থাকে তাহলে ড্রাই কফ কম্বিনেশনের একটা ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা সেখান থেকে দেখে নেবেন এবং এই কফ সিরাপটা ব্যবহার করবেন। 100% ভাবে রেজাল্ট পাবেন বন্ধুরা যে কোনো ধরনের কাশির জন্য। তাহলে বুঝতে পারছেন এটা কতটা ইফেক্টিভ একটি কফ সিরাপ, আপনারা অবশ্যই ব্যবহার করে দেখতে পারেন। তো বন্ধুরা আজকের জন্য এই ভিডিওটি ছিল এতটুকুই। এই ভিডিওটি যদি আপনাদের এতটুকু পরিমাণে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের আসা বেল আইকনটি প্রেস করে দিয়ে অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন। আর বন্ধুরা এই সমস্ত কফ সিরাপ বিভিন্ন হোমিওপ্যাথিক ফার্মেসিতে আপনারা অ্যাভেলেবল পেয়ে যাবেন। যদি না পান তাহলে বিভিন্ন ধরনের অনলাইন ওয়েবসাইট আছে, healthmark.com, 1mg.com, বিভিন্ন ওয়েবসাইট থেকে আপনারা কিনতে পারেন। তো বন্ধুরা আজকের জন্য এতটুকুই। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। থ্যাংক ইউ সো মাচ, বাই।